দেখুন বন্ধুরা, ক্যান্ডিগুলো সব গড়া হয়ে গেছে। এই দেখুন কেমন শব্দ হচ্ছে, দেখুন এই ঝনঝন আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, একেবারে লজেন্সের মতো। বন্ধুরা, আজকে একটা ক্যান্ডি বানাচ্ছি কাশির। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক কথা না বলে। আমি আগে প্রথমে গরম কড়াই একটু ঘি দিয়ে দেব। ঘিটাকে একটু গলতে দেব। আর এখানে বন্ধুরা আদাটাকে কুড়িয়ে রাখা হয়েছে। এই আদাটা পুড়িয়ে ভালো করে খোসা ছাড়িয়ে সেটার কুড়িয়ে নেওয়া হয়েছে। আদা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আদাটাকে ভালো করে কোড়ানো হয়েছে, কিন্তু একেবারে পেস্ট। এই দেখুন বন্ধুরা, একদম পেস্টের মতো হয়ে গেছে। পুড়িয়ে নিয়ে ইয়ে করা, তাই তো? হ্যাঁ, পুড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। এই দেখুন। এবার আমার ঘিটা দেখুন গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আদাটা দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে বন্ধুরা, তো এই পেস্ট করা আদাটা দিয়ে দেবো। 50 মতো আদা, তাই তো? হ্যাঁ, ভালো করে ঘিয়ে এটাকে ভেজে নেব। কিসের জন্য বন্ধুরা, এটা একটা কাশির সিরাপ, ক্যান্ডি করছি, সিরাপ নয়, কাশির ওষুধ। এইবার আমি এই যে আখের গুড় রেখেছি, এই আখের গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। এই যে অনেকটাই আখের গুড় দেবো। 100 গ্রাম আখের গুড়। কম আছে, ভালো করে নাড়িয়ে এটাকে করে নেব। বসে না, এইটা লাগাতার নেড়ে যাব যাতে কড়াইতে লেগে না যায়। একেবারে শুকনো শুকনো করে নেব। তার জন্য আমার আখের যে গুড়টা নিয়েছি, সেই গুড় যাতে শুকনো শুকনো হয়ে যায়, রসটা মরে যায়, সেই জন্য আমি লাগাতার নাড়িয়ে যাব। ঘি ছেড়েছে না, ঘিটা দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করলে এটা চিট হয়ে যাবে। তো এটাকে ক্যান্ডির আকারে, ঠান্ডা করে ক্যান্ডির আকারে গড়ে নেব ছোট ছোট করে। এই দেখুন বন্ধুরা, এখান থেকে আমি বাটিতে নিয়ে নিয়েছি এটা। আর এই যে কাকিমা ছোট্ট ছোট্ট ক্যান্ডির আকারে গড়ে নিচ্ছে। গরম গরম করে নিতে হবে। এটা বন্ধুরা চিট হয়ে খুবই গরম, কিন্তু খুব গরম। আপনার হাতে সইবে এরকম ছোট ছোট গরম নিয়ে ছোট্ট ছোট্ট এই যে বলের আকারে, ক্যান্ডির আকারে গড়ে নেব। এইটা বন্ধুরা কাশির জন্য খুবই ভালো। যাদের খুব ঠান্ডা লাগার ধাত রয়েছে, কাশির প্রবলেম, সবসময় কাশি হয়, তো তারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার এই যে কাকিমা সব সময় দুবেলা কাশে, তো সেই জন্য কাকিমার জন্য আজ এই জিনিসটা বানালাম। একবার করে দেখতে পারেন বন্ধুরা এইভাবে। যদি এই যে কি সুন্দর ক্যান্ডির আকারে, দেখুন বন্ধুরা, যেহেতু গুড় চিট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এটা যত ঠান্ডা হবে তত আরো শক্ত হবে। কাটা যাচ্ছে, মিষ্টি তো। ছোট্ট ছোট্ট করো, তুমি চুষতে পারবে এরকম ছোট ছোট। আর আদা তো বন্ধুরা এমনি কাশির জন্য খুব ভালো। আর আখের গুড়। দেখুন বন্ধুরা, ক্যান্ডিগুলো সব গড়া হয়ে গেছে। এই দেখুন কেমন শব্দ হচ্ছে, দেখুন এই ঝনঝন আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, একেবারে লজেন্সের মতো। আদা লজেন্স ছোটোবেলায় আমরা খেতাম না, ট্রেনে বেশি বিক্রি হতো, সেই জিনিসটা একদম। ঠান্ডা হলে কিন্তু আর তুলতে পারবেন, করতে পারবেন না। হ্যাঁ, কারণ গুড়ের চিট ভাব চলে এসেছিল। আমি এটা খেয়ে দেখাবো। কাকিমার জন্যই করা হয়েছে, কাকিমা একটা খেয়ে দেখাবে। দেখি, চুষে চুষে খাওয়া বন্ধুরা। এটা সবসময় মুখের মধ্যে রেখে দেবেন। রাতে শোয়ার সময় একটা মুখে রেখে দেবেন, আর দুপুরে একবার খাওয়া যায়। এটা তো খারাপ কিছু না বন্ধুরা, এর স্বাদও খুব বাজে খেতে হবে তাও না। তো একদম আদা লজেন্স যেরকম খেতে হয় ঠিক তেমনি। আর একদম ক্যান্ডি, এই দেখুন ঝনঝন আওয়াজ করছে।
কি সুন্দর দেখতে হয়েছে। তো এই ছিল আজকে ছোট্ট একটা কাকিমার কাশির ক্যান্ডি। আপনারা একবার এইভাবে করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা আপনারা বেশ কিছুদিন কাঁচের বয়ামে রেখে দিতে পারবেন, রেখে খেতে পারবেন। এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তো বন্ধুরা, আজকের এই ক্যান্ডিটা বানালাম অন্ধকারে, মানে আমাদের রান্নাঘরে সেরকম আলোর ব্যবস্থা নেই, আর যে আলোটা আছে খুবই কম, তার আলো, জোরালো নয়। তো আজকের এই ক্যান্ডিটা বানালাম আমি আর কাকিমা বসে বসে। এখন প্রায় অনেকটাই রাত হয়েছে, 8:30 মতো বাজে। তো এই ক্যান্ডিটা বানালাম। আপনারাও, আপনাদের যদি কাশির এরকম সমস্যা থেকে থাকে, আপনারা একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, যদি সেরে যায়। তো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি জানিয়ে টাটা।